जय नाम शे कृष्ण भजनिष्ठा कोरी नामेर दया छे अपनो श्रीहरि जय नाम शे कृष्ण भजनिष्ठा कोरी नामेर सहित आछे अपनी श्रीहरि जय नाम शे कृष्ण भजनिष्ठा कोरी नामेर सहित आछे अपनी श्रीहरि भजनिष्ठा कोरी नामेर सहित आछे अपनी श्रीहरि भज श्री कृष्ण कहो श्री कृष्ण कहो श्री कृष्ण रे नाम रे भज श्री कृष्ण कहो श्री कृष्ण लहु श्री कृष्ण रे नाम रे भज श्री कृष्ण कहो श्री कृष्ण लहु श्री कृष्ण रे नाम रे भज श्री कृष्ण कहो श्री कृष्ण लहु श्री कृष्ण रे नाम रे श्री कृष्ण चैतन्य हरे मुरारी हे नाथ नारायण वासुदेव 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 चैतन्य हरे मुरारे हे नाथ नारायण वासुदेवा कृष्ण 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 चैतन्य हरे मुरारे अज्ञान तिमिरंग धस्सा तस्मै श्री गुरवे गुरवे नमन भज श्री कृष्ण कहो श्री कृष्ण लहु श्री कृष्ण रे नाम रे भज श्री कृष्ण कहो श्री कृष्ण लहु श्री कृष्ण रे नाम रे हजारो संकीर्तनैक पितर पितर कमलाय आक्ष
बंदे जगत प्रिय करो करुणा अवतार भज श्री कृष्ण भाव श्री कृष्ण लाल कृष्ण रे भज श्री कृष्ण भाव श्री कृष्ण लाल कृष्ण रे भज श्री कृष्ण भाव श्री कृष्ण भाव श्री कृष्ण कंचन गौरांगिनी राधे वृंदावनेश्वरी विश्वभान सुते देवी तंगे नमामि हरि प्रिये गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरु साक्षात् परम ब्रह्मा तस्मै श्री गुरवे नमः नमः पति गोपेशा गोपिका कंत राधाकंत नमः स्तुते भज श्री कृष्ण भाव श्री कृष्ण लाल श्री कृष्ण रे नाम रे भज श्री कृष्ण भाव श्री कृष्ण लाल श्री कृष्ण रे नाम रे भज श्री कृष्ण लाल श्री कृष्ण रे नाम रे भज श्री कृष्ण लाल श्री कृष्ण लाल श्री कृष्ण रे नाम रे भज श्री कृष्ण लाल श्री कृष्ण लाल श्री कृष्ण नाम रे जय नीता जय गुरु स्वभावत साधुगुरु वैष्णवे पदरज माथायनी आमार गौर गोविंदर पदरज माथायनी एवं जहादेर अक्लान्त परिश्रमी हरिबासर से बाबू एखाने बसे आछेन ओनार पदरज माथायनी ओनाके तो सबाई चेनें बा आमार दादा भाईरा प्रचुर परिश्रम करे ई हरिबासर निर्माण होयेछे सबाईके आनयन करेछेन তাহাদের পদরজ আশীর্বাদ মাথায় নিয়ে আমি শুরু করছি আমার গৌর কথা কৃষ্ণ কথা ভক্ত কথা জয় রাধেশ্যাম Thank you.
जय निताई जय गुरु जय राधेश्याम टोन एक शुरू कर ले भाला होत और खूब सुंदर साउंड बा दारुण जय राधेश्याम जय जय निताई जय जय गौर जय जय राधे हरीर नाम हरीर नाम हरीर नाम केवल कलौ नस्तीव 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 गोतियान था कलिजुग पावन अवतार गौर हरि शची गर्भ सिंधु माझे एसेछेन एसे सर्वप्रथम तुले नियेछेन खोल और तुले नियेछेन करता आज हबे सेई नाम संकीर्तन सर्वप्रथमई जानाई साधुगुरु वैष्णवेर चरणे आमार शतकोटि दंडवत प्रणाम परिजत गौर भक्तमंडली ও আমার যোগমায়া সাদৃশা যোগমায়া জননী সকল আপনাদের সবার চরণে জানাই সশ্রদ্ধা ভক্তিপূর্ণ প্রণাম। যাই হোক এক বছর পর আবার সবাই সঙ্গে দেখা, তা ভক্তমণ্ডলী সবাই ভালো আছেন তো? উমাই তো ভালো নেই, কেউ ভালো আছেন? হ্যাঁ, একটু আওয়াজ তো করতে হবে, যতই মুখে মাস্ক থাকুক সাউন্ডটা জোরে বললে জোরেই হয় কি, তাই না? হ্যাঁ, আবার আমি একটু কানে কালা, সেটা তো আপনারা জানেন, তাই না? সেই জন্য একটু জোরে জোরে বললে আমার একটু বেশি ভালো লাগে। জয় রাধে। তা যাই হোক, প্রশ্ন থাকবে এইখানে যে ভালো না থাকলে কি সবাই আসে এই ঠান্ডার মধ্যে? কি বাবা, তাই না? ভালো তো সবাই আছে, তার মানে হলো আমরা যতগুলো ভক্ত এখানে এসেছি সবাই তো ভক্ত, তাই এই ভক্তগুলোর মধ্যে সবাই যে আমরা এখানে এসেছি, আমাদের মধ্যে করোনা রূপ যে ব্যাধিটা উঠেছে ভাইরা, এটা কিন্তু আমাদের কারোর মধ্যে প্রবেশ করতে পারেনি আর কোনোদিনও পারবে না। যদি বলেন কেন, এত কিছু নিয়ম হচ্ছে, এত কিছু হচ্ছে, স্যানিটাইজার ব্যবহার হচ্ছে, মাস্ক ব্যবহার হচ্ছে, কিন্তু রাখে হরে মারে কে? ভগবান যদি নেব বলে তা করোনা রূপ ব্যাধি এলে বা কি আর না এলে বা কি, এমনি তো আমাদের যেতে হবে একদিন না একদিন। সবাইয়ের জন্য যেদিন জন্ম হয়েছে সেদিন আমাদের লেখা হয়ে গেছে যে আমরা কে কিভাবে মৃত্যুবরণ করব। তাহলে যে মরণকে আমাদের মেনে নিতে হবে, যে মরণের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, তার জন্য আমাদের এত ভয় কিসের? মায়ার জগৎকে ছেড়ে প্রত্যেকটা জীবকে একটাই কথা বলবো বাবা, আমিও তো আপনাদের মতো একজন মানুষ, আমিও তো আপনাদের মতো কলিবদ্ধ জীব, কিন্তু মাথায় একটা জিনিস রাখবেন, ভয় নূপ নামক যে বস্তুটা সেটা হৃদয়ে আনতে দেবেন না। কেন বলুন তো? কারণ ভয়কে জয় করতে হবে, সবসময় জানতে হবে ঘরে ফেরার কথা হলে কার না আনন্দ হয়। কিবা মেলাতে গিয়েছেন কিছুক্ষণের জন্য, ফিরে আপনাকে বাড়িতে আসতেই হবে। আমি কীর্তন করতে এসেছি সেই চব্বিশ পরগনা বাড়িরপুর থেকে, তা আমার এই মেদিনীপুর থেকে আবার বাড়িতে ফিরে যেতে হবে, তা ঘরে ফেরার কথা হলে সবাইয়ের যেমন আনন্দ হয় তেমন আসল ঘরে ফেরার কথা যেদিন হবে কেউ চোখের জল ফেলবেন না, হাসতে হাসতে আমার গোবিন্দের কাছে চলে যাবে, সেই হলো আসল জীব আত্মা। আপনাকে যদি বলেন কেউ আপনি কে, আপনি কি বলবেন? আমাকে যদি বলে আমি কি বলবো? আমি হলাম প্রণতি বিদ্যামণ্ডল। এই আমিটাকে একা ছেড়ে দিলে হবে না, তাহলে আমার সঙ্গে আমির সঙ্গে কি যুক্ত করতে হবে? এই আমির সঙ্গে যুক্ত করতে হবে আমি আত্মা প্রণতি বিদ্যামণ্ডল।
এই আত্মাটাকে যোগ করলে এই আমি রূপ অহংকারটা আর অন্তরে আসবে না। সবাই জানতে পারবে যে হ্যাঁ এখানে যতজন আসছি কেউ উমুক বাবু নও, কেউ তুমুক বাবু নও, কেউ সুমুক বাবু নও, সবাই হলাম আমরা আত্মা। জ্ঞান যোগে বলছেন ভক্তি যোগ জ্ঞান যোগ আছে, তো যারা জ্ঞান যোগে আছেন তারা আমার কথাগুলো বুঝতে পারবেন। আমরা যে বলি না ওম শান্তি, তার মানে হলো আমি আত্মস্বরূপ আত্মা, শান্ত স্বরূপ আত্মা। ব্রাহ্মণরা বলে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি বলে না, ছড়া দেয় গঙ্গা জল, তার মানে কি জিজ্ঞাসা করে দেখবেন অনেক ঠাকুরমশাই বলতে পারবেন। আমি শান্ত স্বরূপ আত্মা, তা আমি যেমন প্রণতি আমার যেমন একটা বাসস্থান আছে আত্মারও একটা বাসস্থান আছে। বাবা একটু ভালো করে শুনবেন, কারণ এখানে তো অনেক ভক্ত আমার মায়েরা তো সবাই এসছে, বাবারাও এসছেন, মনে মনে ভাবছে মেয়েটার কাছে আসছি যখন, মেয়েটাকে আবার যখন আনছি তাহলে একটু কিছু জানবো, কিছু জানতে হবে আমাদেরকে, যাতে না আমরা এই ব্যাধিটাকে দেখে ভয় পাই। অনেকে ভয়ে কুঁকড়ে যায়, কারোর যদি ক্যান্সার হয় সে যদি জানতে না পারে, কানে যদি না শুনতে পায় যে তার বড় একটা ব্যাধি হয়েছে, তাহলে কিন্তু সে কিছুদিন আশা থাকে বাঁচবে। কিন্তু যখন সে জানতে পারবে যে তার একটা বড় ব্যাধি হয়েছে, তখন কিন্তু সে যতই দশ দিন বাঁচত জানার দরুন ওই ভয়ে পড়ে পাঁচ দিন পরমায়ু তার কমে যাবে। কি বাবা হয় কি না, হয়তো তেমনই। তাহলে আত্মার বাসস্থান কোথায়? এই যে এইখানে আমাদের যেমন বাসস্থান আত্মাস্বরূপ, সেই আত্মাকে এখানে থাকে। আত্মার দেখতে কেমন? আমাদের যেমন দেখতে একটা রূপ আছে, তেমন আত্মার একটাই রূপ, সে হলো সূক্ষ্ম আলোক বিন্দু। সেটা এখানে থাকে। ছোটবেলায় বাচ্চা হলে দেখবেন বাবা ছোট ছোট বাচ্চাদের এইখানে দপ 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 করে। এখান থেকে একটা লাঠিকে দণ্ডকে ভিতরে দিন আর এখান থেকে একটা দণ্ডকে ভিতরে দিন, এই রকম হবে, এই জায়গাটায় হবে আত্মার বাসস্থান। তাই সেই আত্মাটাকে আমাদের জাগ্রত করতে হবে কিসের দ্বারা? যোগের দ্বারা, ধ্যানের দ্বারা। প্রত্যেক মানুষ কিন্তু, সবাইয়ের কিন্তু আত্মা আছে, কিন্তু আমরা সেটাকে জাগ্রত করি না, তাকে ঢাকা ফেলে রেখে দিয়েছি। কখন জাগাবো? যখন আমরা ভক্ত হব। সবাই যখন ঘুমিয়ে পড়বে, ঘরের ভিতরে জানালা দরজা বন্ধ করে বসে বসে আপনি ধ্যান করুন, নিজেকে জানুন, নিজেকে বুঝুন, আস্তে আস্তে বলুন আমি প্রণতি না, আমি উমুক না, আমি তুমুক না, আমি একজন আত্মা, আমার এই দেহ ছেড়ে আমি চলে যাচ্ছি পরপর পরস্পর একটা লোকে। এটাকে ভাবুন, অনুভূতি করুন একবার, এই ছোট্ট মেয়েটার কথা শুনে অনুভূতি করে দেখুন, আপনাদের উন্নতি হবে, এই করোনার ভয়টা থাকবে না। পৃথিবীতে কেউ থাকতে আসেনি, পৃথিবীতে কেউ আমরা বাঁচতে আসিনি, কিন্তু যে কদিন পৃথিবীর বুকে থাকব, যে জন্য আমরা এসেছি, ভগবানকে বলেছিলাম যখন গর্ভ মাঝে ছিলাম, আমরা তো বড় অকৃতজ্ঞ, আমরা ভগবানকে ভুলে যাই, হেষ্ট মুন্ডে ঊর্ধ্ব পদে যখন সহ্য করতে পারছিলাম না নারীর বন্ধন, যখন সহ্য করতে পারছিলাম না কৃমির দংশন, যখন সহ্য করতে পারছিলাম না বিষ্ঠার গন্ধ, কোনোদিন কোনো মানুষ কি একবার ভেবেছেন সেই দিনটা আমাদের কেমন ছিল? আজকের করোনাকে দেখে, আজকের অমুক ব্যাধিকে দেখে, ওই রোগ হয়েছে বলে আমরা কত কষ্ট পাচ্ছি, কত দুঃখ করছি, কিন্তু সেই জননী জঠরের কথা কেউ আমরা ভাবি না, যেখানে কোনো আলো নেই, অন্ধকার, কারাগার। ওমা, এই যে ডাকাতরা চুরি ডাকাতি করে না, তাদের যে শাস্তি হয় সেলে রাখে, সে তবু অনেক ভালো।
কিন্তু মাতৃগর্ভে যে ছাকে নিচের দিকে মাথা উপরের দিকে পা করে যন্ত্রণায় জর্জরিত ঠাকুরকে ডাকছে ভগবান। একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, দশ মাস দশ দিন এত কষ্ট, তুমি কি একবার দেখা দেবে না ঠাকুর? ভগবান গর্ভে এসে প্রবেশ করেছিল। মা কোথায় গো? বাচ্চা যখন জন্মগ্রহণ করে দেখবেন বাচ্চা ছেলেদের পায়ের তলাগুলো লাল, আর ভগবান তো যেখানে সেখানে বসে না। কেউ যদি কারোর বাড়ি যায় তাকে তো বসার জায়গাটা পরিষ্কার করে দিতে হবে। জিতমা জীবাত্মা ওপরের দিকে পা করে আছে, আর সেই পা দুটো এরকম করে পাতা আছে, ভগবান সেই পাতা পদ্ম ফুলের উপর বসেছে, পায়ের তালুর উপর। সেই জন্য ভগবান যেখানে বসে সন্তান ভূমিষ্ঠ হলে সেই পায়ের তলাটা লাল হয়ে থাকে। হরি বল হরি বল হরি বল। চিন্তা করো, সেই ভগবান এসে বলছে, বল তোদের কি হয়েছে, কেন কাঁদছিস, কেন আত্মা আমাকে ডাকছিস? ঠাকুর, আমি যে আর সহ্য করতে পারছি না, আমার কি পাপের ঘড়া পরিপূর্ণ হয়নি প্রভু? তুমি ওই মুক্তির জগতে আমাকে পাঠিয়ে দাও। ভগবান বললেন, অবশ্যই পাঠাবো, তোকে তো এখানে বেশি দিন রাখবো না, আর যদি আমি রাখি, তুই যে মায়ের গর্ভে আছিস তার যে মৃত্যু হবে, তাই তোকে আমি পাঠাবো। কিন্তু একটা কথা আছে, বিনিময়ে তোরা কি করবি? আমি যে তোদের কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি করে দেব, পাঠিয়ে দেব, তা তোরা আমায় কি করবি? আমরা তখন বললাম, ঠাকুর আমরা আর কি করব, এই দেখো ঠাকুর, তুমি এই সাধের দেহ দিয়েছ, এই দেহটা অকাজে কুকাজে যাব না, অকাজ কুকাজ করব না, এই যে হাত দিয়েছ, দুটো বাহু দুটো কর, এই হাত দিয়ে দিবারাত্রি করতালি দিয়ে তোমার নাম কীর্তন করব, এই বদন দিয়েছ উচ্চ ঈশ্বরে, বদনে তোমার গুণ কীর্তন গাইব, এই যে নয়ন দিয়েছ তোমার যুগল মূর্তি দর্শন করব, এই যে চরণ দিয়েছ যেখানে নাম সংকীর্তন হবে, যত তীর্থস্থান আছে আমরা এই পায়ে দিয়ে হেঁটে হেঁটে তোমার মন্দিরে যাব, স্থানে যাব। ভগবান টাকা পয়সা ভালোবাসে না, যার যত তালা তার তত জ্বালা। কথাগুলো একটু ভালো করে বুঝবেন মা। এই জগতে আনন্দ করে হেসে নেচে গান করে কীর্তন করে অনেক ভক্ত মজা পায়, কিন্তু ভগবান যে এত নাচানাচি এত আনন্দ ভালোবাসে না। ভগবানকে শুধু যদি দুধ ফোটার চোখের জল ফেলতে পারে, সেই ভক্ত ভগবান কি আগে বেঁধে ফেলবে? তাই তো ভগবান বলি, ওগো ওগো কলির মানুষ, তোমরা চোখের জলে ভেসে আমায় কেউ ডাকো না, চোখের জলে ভেসে চোখের চোখের জলে ভেসে নানা আমায় কেউ ডাকে না, চোখের জলে ভেসে আমায় কেউ ডাকে না। গোবিন্দ হা গোবিন্দ তোমার হলাম বলে নানা চোখের জলে আমায় কেউ ডাকে না।
ডাকো না হা গোবিন্দ তোমার চোখে জল ভেসে কেউ ডাকো না ভগবান দুটো জিনিস সহ্য করতে পারে না ভক্তের চোখের জল আর ভক্তের অহংকার একবার চোখের জলে ভগবানকে ডেকে দেখবেন আগে বেশি করে পাওয়া যাবে ভগবানকে তাই আজকে এখানে ভগবান নামকে বড় ভালোবাসে নামের আশায় হরির নামের আশায় আমাদের পাঠিয়ে দিল মাতৃগর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হলাম অনেকে কাঁদে বাচ্চা কাঁদে কি মা না কাঁদলে ডাক্তারবাবু তার পা ধরে ঝুলিয়ে বারে বারে মারে কেন না তুই কাঁদ না কাঁদলে তুমি অসুস্থ কাঁদলে তুমি সুস্থ জগৎ কি শিক্ষা পেল বলুন জগৎ শিক্ষা পেল এটা তোমাদের হেসে খেলে কাটানোর জনম নয় এটা তোমাদের কাঁদার জনম না কাঁদলে তুমি অসুস্থ তার মানে কাঁদতে তোমাকে হবে আসার সময় কাঁদো যাওয়ার সময় কাঁদো মাঝখানে কদিনই শুধু হেসে খেলে যাও তাই আজকের ভগবান পাঠালো আর সেই ভগবানকে ভুলে গিয়ে ভগবানকে ভুলে গিয়ে আমরা কি করলাম একটু একটু করে বড় হলাম যতক্ষণ নারী ছেদন না হয় ভগবানের কথা মনে থাকে আর নারীটার ছেদন যেই হলো মায়া এসে আকৃষ্ট করলো আমরা বুঝতে শিখলাম এটা আমার বাবা এটা আমার মা এটা আমার ভাই এটা আমার বোন সব আমার তাই ভগবানকে ভালোবাসতে হবে ভয়টাকে জয় করতে হবে ভয় কোনোদিন কারোর মনে আনবেন না সব সময় জানবেন এই জগৎ ছেড়ে হাসতে হাসতে যেন চলে যেতে পারি নীতি প্রতিদিন তার গুণকীর্তন করতে করতে যেন চলে যেতে পারি কে ছেলে কে মেয়ে যে আপনার ছেলে সে আগে কত মাকে ছেড়ে কত বাবাকে ছেড়ে আপনার কাছে এসেছে না আপনি জানেন না যে আপনার মেয়ে এই জন্মটা আঁকড়ে ধরেছেন তার আগে কত মা ফেল করেছে কত বাবাকে সে ফেল করেছে কাঁদিয়ে আপনার কোলে এসছে আর আপনারও থাকবেন না কিছুদিন থাকবে তারপর চলে যাবে তাহলে এই জগতে কেউ আপন নয় আপন আপন করছো জানে সে তো আপন দিন ফুরালে দেখবি রে মন আপন যে পার আপন আপন করছো জানে সে তো আপন দিন ফুরালে সময় হলে আপন যে পার সাধ কখনো মেঠে না রে অমন সাধে পড়ুক বা বেলা বেলি চলে রে চলে সাধিয়া পড়কা সাধ কখনো সাধে পড়ুক বা তাই বেলা বেলে চলে রে চলে সাধিয়া পড়কা ও মন কেউ কারো না Oh,
ভেবে দেখ মন জমার ঘরে আছে যে তোর বাকি রে মন আছে যে তোর বাকি তাই আপন আপন করছো জানি সে তো আপন নাই দিন ফুরালে দেখিবি রে মন পর হ রে মন আপন যে পর হয় রে মন আপন যে পর হয় নারদ মুনি ঠাকুর এত ভালো ভক্তের মনোবাসনা পূরণ করে তো তা নারদ মুনি ঠাকুরকে বলছে ঠাকুর তুমি এত সুন্দর তুমি এত ভালো কীট পতঙ্গ পশু পাখি বৃক্ষ তরু লতা যত দেব দেবী সবাই তোমাকে ভালোবাসে তা তুমি তো নিশ্চয় গুরুদেব করেছ তা আমার মনে একটা বাসনা জেগেছে আমি তোমার গুরুদেবের চরণ দুটো দর্শন করব তুমি যদি এত ভালো হও তাহলে তোমার গুরুদেব কত ভালো তা তোমার গুরুদেবের আমি কিচ্ছু দেখতে চাই না তার চরণ দুটো আমি একবার দেখতে চাই আর তার চরণ দুটো দেখতে পেয়ে আমি একটু বক্ষে জড়িয়ে ধরে আমার এই তাপিত পরাণটা একটু শীতল করতে চাই জয় রাধে মায়েরা যাই বলেছে না ঠাকুর মৃদু মৃদু হাসছে চতুরেশ্বর মুনি তো সবাই তো জানেন তাই না হ্যাঁ মৃদু মৃদু হাসছে আর বলছে নারদ তুমি আমার গুরুদেবের চরণ দেখবে এই বাসনা হ্যাঁ তা তুমি যখন মনে মনে স্থির করেছ আমার গুরুদেবের চরণ দেখবে তাই এখানে তো পাবে না এখানে তো পাবে না তুমি এক কাজ করো বলে করব বলে তুমি চলে যাও ক্ষীরোদ সাগরের উপকূলে রাধে রাধে ও মা দেখুন আজকের কিন্তু শুধু আমি গাইবো না আপনাদেরও গাইতে হবে আর আজকের বেশি কষ্ট দেব না বেশি নাচানাচি নয় কালকের কার কেমন নাচ আছে আমি দেখে নেব নাচবো হ্যাঁ অল্প কিন্তু শেষে কিন্তু আজকের কিন্তু আমি প্রত্যেকটা প্রশ্ন জিজ্ঞাসা করব কারা শুনছে আর কারা শুনছে না ধরা পড়ে যাবে আমি কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করব হ্যাঁ দেখব আমার কথাগুলো শুনছে কোন কোন মায়েরা এই যে ইচির বিচির করে কথা বলছে না ওই জন্য বলছি জয় রাধে ওমা তাহলে নারদ মুনির কি প্রশ্ন জাগলো মনে কি আনন্দ লাগলো কি ইচ্ছা হলো যে ঠাকুরের গুরুদেবের চরণ দেখবে তা ঠাকুর কোথায় যেতে বললেন কোথায় বললেন যেতে অত কথা বললে হবে না ঠাকুর যেতে বললেন ক্ষীরোদ সাগরের উপকূলে আমার গুরুদেব শয়ন করে আছে তুমি গুরুদেবের চরণটা একবার দেখেই চলে এসো তোমার হৃদয়ে জড়িয়ে ধরে তুমি চলে এসো এইবারে নারদ মুনি মনের আনন্দে বিনা যন্ত্রটা নিয়েছে নিয়ে চলেছে আর বদনে কি গান গাইছে নম নারায়ণ নম শ্রী হরি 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 শঙ্খ চক্র গদা পদ মাধারি শঙ্খ চক্র গদা পদ মাধারি শঙ্খ চক্র গদা পদ মাধারি চক্র গদা পদ্মধারি নম নারায়ণ নম শ্রী হরি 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 নম নম নারায়ণ নম নম নারায়ণ আহা নম
ক্ষীরোদ সাগরের উপকূলে এসে দেখছে গুরুদেব শয়ন করে আছে, আর গুরুদেবের গায়ে একটা নামাবলী ঢাকা দেওয়া আছে। অমায়রা, নামাবলী ঢাকা আছে। নারদ চিন্তা করছি, এদিকে চরণ না ওদিকে চরণ? হ্যাঁ, এই দিকে মনে হয় চরণ। দেখি তো, ধীরে ধীরে নারদ মুনি গিয়ে কী করেছে। অমা, নারদ মুনি গিয়ে কী করেছে, একেবারে গুরুদেবের ওই দিকে গিয়ে ওই নামাবলীটা দেখে। বা কি সুন্দর দুটো চরণ! হ্যাঁ, ঠাকুরের গুরুদেবের এত সুন্দর চরণ, দেখি তো, দেখি তো, একবার জড়িয়ে ধরি, বলে হৃদয়ে জড়িয়ে ধরেছে। আহ, বড় শান্তি, বড় তৃপ্তি, ঠাকুরের গুরুদেবের চরণ। তা ঠাকুরের গুরুদেবের চরণ যদি এত সুন্দর হয়, আমার এত তৃপ্তি করে, আমার এত আনন্দ দেয়, তাহলে বদন না জানি কত সুন্দর। আমি একবার এসেছি যখন, দেখে যাব না ঠাকুরের গুরুদেবের বদন কেমন দেখতে, বদনটা কেমন? বলে নারদ মুনি, এইবার বদনের দিকে এসেছে, এসে যেই না নামাবলীটা তুলেছে, হরিবল হরিবল, যেই না নামাবলী তুলেছে, দেখে ওদিকেও দুটি চরণ চমকে আছে। নারদ মুনি চমকে গেছে, সর্বনাশ, সে কি ঠাকুরের গুরুদেবের এদিকেও চরণ আবার এদিকেও চরণ? তাহলে কিছু খায় না, কথা বলে না, কাউকে দেখে না, বদন নেই, তাহলে বেঁচে আছে কি করে? হ্যাঁ, এ তো অবাক। ছুটতে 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 চলেছি, নারদের মনে বড় অহংকার। বাবা, কেন অহংকার? ভগবান সব সহ্য করে, অহংকার সহ্য করে না। তাই অহংকার ওই দর্প চূর্ণ করার জন্য ভগবানের নাম হয়েছে দর্পহারী মধুসূদন। এরও একটা তত্ত্ব আছে বাবা, যাই হোক সেদিকে যাব না, একটা পালা বা একটা লীলা আস্বাদন হবে, একটু ছোট করে গৌরচন্দ্র দিকে আস্বাদন করি, ছোট করে একটু দৃষ্টান্ত দিয়ে, জীব শিক্ষা দিয়ে তারপর লীলায় প্রবেশ করব। দেখুন মা, ছুটতে ছুটতে আসছে নারদের মনে বড় অহংকার। কি অহংকার? দিবারাত্রি আমার মতো ঠাকুরকে কেউ ভালোবাসে না, আমার মতো ঠাকুরের গুণকীর্তন কেউ করে না। এইবার ছুটতে ছুটতে আসছে, চিন্তা করছি এদিকে চরণ এদিকে চরণ, বদন নেই, দেখি ঠাকুর কি বলে। ছুটতে ছুটতে এসে বলছে, প্রভু নারায়ণ নারায়ণ নারায়ণ। একি নারদ, কি হয়েছে? বলে ঠাকুর সবই ভালো হলো, কেন চরণ দেখেছো তো? হ্যাঁ আমি দেখেছি তো, আমি হৃদয়ের মাঝখানে জড়িয়ে ধরেছি, খুব ভালো। কিন্তু আমি গিয়ে চিন্তা করলাম যে আপনার গুরুদেব যে চরণ এত সুন্দর, বদন না জানি কত সুন্দর, বদনের দিকে গিয়ে দেখলাম আশ্চর্য দুটো চরণ। ঠাকুর আমি সব জানি, আমি এই পৃথিবীর কোথায় কি হয় আমি সব বলতে পারি, কিন্তু এইটা আমার জানা নেই। ভগবান বললেন, তুমি সব পারো? বলে হ্যাঁ আমি সব পারি। বলে আমি যা বলবো তুমি তাই পারবে? বলে হ্যাঁ, আমি তো সব জায়গায় ঢেকে নিয়ে ঘুরি। কি মা, নারদের বাহন ঢেকে তো? হ্যাঁ, তা ঢেকে নিয়ে আমি স্বর্গ মর্ত পাতাল ঘুরি, তাই আমি আপনার কৃপায় আমি সব জানি। ঠাকুর বলছে, আচ্ছা তুমি যদি সব জানো, আচ্ছা এই একটা প্রশ্নের উত্তর দাও তো, এই পৃথিবীতে স্বর্গ মর্ত পাতাল ঘুরছো, সব থেকে বড় কে? সব থেকে বড় কে? ঠাকুর, সব জানি কিন্তু এটা আমার ঠিক মনে পড়ছে না, তবে তুমি আমার এই একটা দিন সময় দিতে পারবে? ভগবান মৃদু মৃদু হাসছে। নারদ, তুমি একদিন কেন, তুমি একবার সময় নাও। না ঠাকুর, কত বড় অহংকার দেখুন, মানুষের মনেও এমন অহংকার জাগে, আর ভগবানও অহংকারের পতন ঘটায়, তবু আমাদের শিক্ষা হয় না, আমরা ক্ষণিকের জন্য ভুলে যাই। বলছে তুমি এক মাস নাও। ঠাকুর বলছেন, নারদ বলছেন, না না আমার এক মাস লাগবে না, আমার একদিন হলে হয়ে যাবে। গৃহে এসে ঢেকি পৃষ্ঠে আরোহণ করে বেশ কিছু দূর গিয়ে দেখে, ও মা কি দেখছে, একটা হিমালয় পর্বত দাঁড়িয়ে আছে। হিমালয় পর্বতের চূড়াটা একবার গগন পর্যন্ত বিস্তৃত। তা চিন্তা করছে, পৃথিবীর মধ্যে সব থেকে বড় যদি থাকতে হয় ওই হিমালয় পর্বতই আছে। চলে গেছে ঠাকুর,
রাখা হয়ে গেছে, বলে বলো কে বড়? বলে সব থেকে বড় যদি থাকতে হয় ওই হিমালয় পর্বত বড় আছে। ঠাকুর মৃদু মৃদু হাসছে আর বলছে, নারদ গো, এ জগতে আমি যদি কৃপা করে কাউকে না জানাই, আমি যদি কৃপা করে কাউকে না বোঝাই, তাহলে জগতের মানুষ তো কিছু বুঝিবে না, কিছু জানিবে না। হ্যাঁ, আমার নাম হলো চিন্তামণি, এই জগতে চিন্তামণি, আমার নাম ওই জন্য জগৎ চিন্তামণি। জগতে কারোর চিন্তা কেউ না করলেও আমাকেই করতে হয় সবার চিন্তা। তা বলছে, শোনো নারদ, তোমার এইটুকু বুদ্ধি নেই, হিমালয় পর্বত যদি বড় হয় তাহলে হিমালয় পর্বতকে যে ধরে রেখেছে সে তাহলে কত বড়? ও বাবা, হিমালয় পর্বতকে কে ধরেছে বাবা? হিমালয় পর্বতকে ধরে রেখেছে কে? এই তো বসুন্ধারা, পৃথিবীর উপর আছে না হিমালয় পর্বত দণ্ডায়মান, তাহলে মা বসুমতী কত বড়? চিন্তা করছি তাই তো, এটা তো আমার মাথায় ছিল না। ঠাকুর, তাহলে সব থেকে বড়ই মা বসুমতী। বলছে, নারদ, মা বসুমতী যদি বড় হয় তাহলে মা বসুমতীকে যে ধরে রেখেছে সে তাহলে কত বড়? ও বাবা, মা বসুমতীকে কে ধরেছে কি গো মা, কে? শোনা হয়নি না? হয়েছে, সব ভুলে গেছে নাকি? মা বসুমতীকে ধরে রেখেছে। বসুমতীতে যখন ভূমিকম্প হয় তখন কি হয়, ঘরবাড়ি ঠিক থাকে? খুব জোর যখন ভূমিকম্প হয়, হ্যাঁ, তার মানে কার কি হয়, বাসকিনাগ পাতালে যখন বাসকিনাগ হেলে তখন ভূমিকম্প হয়। তাই মা বসুমতীর মাথায় আছে, এই বাসকিনাগের মাথায় আছে মা বসুমতী, তাহলে বাসকি সেই নাগই কত বড়? ঠাকুর, তাহলে আর বলতে হবে না সব থেকে বড় ওই বাসকিনাগ। বলে, বাসকিনাগ যদি বড় হয় দেবাদিদেব মহাদেব কৈলাসে দিবারাত্রি গলায় জড়িয়ে রেখেছে সে তাহলে কত বড়? ঠাকুর, তাহলে ওই মহাদেবী সব থেকে বড়। ভগবান বলছে, আমি যত দূর নিয়ে যাব তত দূর যাবে। মহাদেব যদি বড় হয় ওই লঙ্কেশ্বর রাবণ দেবাদিদেব মহাদেবকেই দ্বারের দাঁড়ি করে রেখেছিল, শনি ঠাকুরকে জামা কাপড় সাপ দেওয়ার জন্য রেখেছিল, আর যমরাজকে ঘোড়াশালে ঘাস কাটার জন্য রেখেছিল, তাহলে সে কত বড়? বললেন, এতজন দেবতাকে ভৃত্য বানিয়েছে, তাহলে আর বলতে হবে না ওই রাবণই সব থেকে বড়। বলে, রাবণে যদি বড় হয় তাহলে ওই বলিরাজ, বলিরাজ লেজে জড়িয়ে রাবণকে সমুদ্রের জলে চুপিয়েছে, তাহলে কে বলো? বলে, অত বড় মোটে একটা লাশকে লেজে জড়িয়ে চুপিয়েছিল, হ্যাঁ, তাহলে সব থেকে বড় হচ্ছে ওই বালিরাজ। বলছে, বালিরাজ যদি বড় হয় তাহলে শোনো নারদ, ত্রেতা যুগে রামচন্দ্র ওই বালিরাজকে তীর মেরে নিধন করেছিল, তাহলে কে বড়? যেই বলেছে রামচন্দ্র নিধন করেছিল তখন নারদ ভুল বুঝতে পেরেছি, চরণে লুটিয়ে পড়েছি, ঠাকুর গো, ঠাকুর গো, ও গো ঠাকুর গো, ও গো ঠাকুর, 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 ঠাকুর গো, তুমি বলো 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 বলো। তাহলে আমি ভুল বুঝতে পেরেছি সব থেকে বড় কে, এ জগতে কেউ নয়, ও গো তুমি বড় দয়াল, ও গো তুমি বড়, ও গো তুমি বড় দয়া, তুমি বড়। বলি এই নাথ
দয়ালে তুমি বড়, দয়ালে তুমি বড়, আহায় এই নাত্রি জগত মাঝে তুমি বড় দয়াল তুমি বড়। ঠাকুর মৃদু হাসছে, না আমি বড় নয়, আবারও ভুল হয়ে গেল নারদের। তাহলে অহংকার কিভাবে পতন হচ্ছে দেখুন, আবারও ভুল হয়ে গেল, বলছে আমি বড় নয়। ভুল বলছো নারদ, তাহলে কে বড় বাবা? আমি বড় নই, আমার থেকে আমার নাম সব থেকে বড়। কেন? আমার নামে যদি কোনো কেউ দলিল করে রাখে, সেই দলিলটা যদি বাক্সের মধ্যে তোলা থাকে, আলমারিতে তোলা থাকে, আমি কিন্তু চলে যাব, কিন্তু আমার নাম সেই বাক্সের মধ্যে, সেই আলমারির মধ্যে থাকবে, রয়ে যাবে। তাহলে সব থেকে বড় আমার নাম, আর তুমি আমার গুরুদেবের বদন দেখবে। শোনো নারদ, এ জগতে আমার গুরু আর কে? তুমি তো জানো না নারদ, আমি তাদেরকে গুরু করি। কাদের জানো? তাহলে ওটা চরণটা যেটা দেখলাম, ওটা তোমার গুরুদেবের নয়? না, আমি তোমাকে দেখানোর জন্য পাঠালাম, তুমি তবুও আমার কথা বুঝতে পারো না। শোনো নারদ, আমার গুণকীর্তন করলে যে আমার ভক্ত হওয়া যায়, এটা ভুল কথা। অহংকার পতনের মূল আমি ভক্ত, আমার মাতা পিতা। এই জগতে আমার গুরুকে, এই সব ভক্ত, যেসব ভক্ত এত অক্লান্ত পরিশ্রম করে দূর দূর থেকে কীর্তন হরিবাসনে ছুটে যায়, তীর্থস্থানে ছুটে যায়, ভগবান কি ছাড়া কিছু জানে না, সকাল হলে আগে ঠাকুরকে কিছু নিবেদন করে, তারপর নিজে সেবা করে। শোনো নারদ, আর দিবারাত্রি যারা চোখের জল ফেলে, সেই ভক্তই আমার মাতা পিতা। ভক্ত আমার গুরু, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু। তাই ভক্ত রেখেছে না, আহা বাঞ্ছা কল্প তোরু, তাই ভক্তে তেরে খেছে না, আমি সদাই ভক্তের বাধা থাকি, সদাই ভক্তের বাধা থাকি, আমি সদাই ভক্তের বাধা থাকি, আমি সদাই ভক্তের বাধা থাকি, যে বাধাকে আমার ভক্তি ভরে, আমি সদাই ভক্তে বাধা থাকি, যে বাধাকে আমার ভক্তি ভরে, সদাই ভক্তে বাধা থাকি। তাই আজকের আমরা সবাই ভক্ত হয়েছি, চলুন সবাই মিলে আমরা একেবারে প্রেম সে বলবো, দুটি বাহু তুলে বলবো, কি মা সবার মনে আছে তো, খোল তো সবার কাছে আছি, আর করতালও তো আছে, কি আছে তো, করতালগুলো জং ছেড়েছে এক বছরে, ছেড়েছে কই দেখি, একবার প্রেম সে করতালি দিন তো সবাই মিলে দেখি, হ্যাঁ চাদর থেকে একবার বের করুন করতাল দুটো, এ কি আওয়াজ, এ কি হয়ে গেছে তো, আরো জং ধরে গেছে গো, জং ছাড়বে কোথায়, জং ধরে গেছে, কই দেখি সবাই তুলুন, সবাই মিলে তুলবেন, কেমন? আমরা সবাই ভক্ত,
আনন্দ করো মন আছো তুমি যতক্ষণ, যতক্ষণ থাকবেন একটু আনন্দ করবে কেমন, আর যখন ভক্তের ভগবানের কথা আসবে তখন একটু চোখের ঝলে ভাসবেন, দেখবেন আর কারোর কোনো ক্ষতি হবে না, এটা আমি বলছি, ভগবান ঠিক আমাদের সঙ্গে থাকবে কেমন। আর এইভাবে নাম করতে করতে যদি কারোর মৃত্যু হয় জানবেন সে কিন্তু বৈকুণ্ঠ প্রাপ্তি হবে, সে কিন্তু আর কোথাও যাবে না, এখন আপাতত সেইখানে স্টোরেজ হোক, তারপর সেখান থেকে বিচার হবে সে কি কর্ম করেছে, তারপর তার জায়গায় আলাদা, প্রথমে যেতে হবে এই বৃন্দাবন থেকে একেবারে বৈকুণ্ঠে যদি কারোর মৃত্যু আসে। সেই কামনা করবেন ভগবানের সান্নিধ্যে থাকতে থাকতে যেন চলে যেতে পারে কেমন, আর আমাকেও আশীর্বাদ করবেন আমিও যেন সেইভাবে যেতে পারি আপনাদের মতো ভক্তের সম্মুখে দেখি। সবাই মিলে আমরা গাইব কি, একটা লীলা আস্বাদন করার আগে একটা ভজন দিয়ে আমরা বৃন্দাবনে প্রবেশ করব কি মায়েরা, তাই তো? তাহলে বৃন্দাবনে গেলে কি বলতে হয় মনে আছে তো? হ্যাঁ, বৃন্দাবনে গেলে বলতে হয় জয় রাধে রাধে। কেন রাধে বলি সেটা বলে আছে গোবিন্দ নিজের মুখস্থিত বাণীতে বলেছেন, আমি কিশোরীর দাস ও হে প্রীতবাস, ইহাতে সন্দেহ যার, কোটি যুগ ধরি আমার এ ভজয়ে বিফল ভজনতা। সেই জন্য বৃন্দাবনের বৃক্ষ তরু লতা কীট পতঙ্গ পশু পাখি এমনকি যত যানবাহন আছে তারাও বলে জয় রাধে রাধে, আর আমরাও বলবো আজকের কেমন, কারণ রাধারানীর কৃপা না হলে আমার গোবিন্দ কৃপা হবে না। রাধা নামে বিনে এই ভুবনে, একটা বাংলা ভজন দিয়ে আমরা এই লীলা সাধন করব। রাধা নামে বিনে এই ভুবনে আর কোনো গতি নাই, রাধা রাধা ভজরে সবাই আস্তে, এনাদের গান দিলেই হয়, কথাগুলো একটু বুঝিয়ে বলতে হবে না, শুধু গান দিলে হবে কি মাইনা, তাই না? এই একটা গানে ভালো করে একটু বিচার করে দেখবেন, অনুভূতি দিয়ে বুঝবেন কত তত্ত্ব লুকিয়ে রয়েছে দেখুন। তার আগে করতাল জোরসে দিতে হবে সবাই, একেবারে হাত দুটি উপরে তুলতে হবে, উপরে সবাই তুলো। রাধা নামে বিনে এই ভুবনে ওটি হবে না, আমি কিন্তু খুব দুষ্টু, ওই হাত ধসে যাবে ওটি হচ্ছে না, ঠান্ডা চলে যাবে, কিন্তু ঠান্ডা তো যেতে হবে নাকি। রাধা নাম বিনে রাধা নাম বিনে এই ভুবনে আর কোনো গতি নাই, রাধা রাধা ভজরে সবাই, কৃষ্ণ কৃষ্ণ ভজরে সবাই, রাধা নাম বিনে এই ভুবনে, রাধা নাম বিনে এই ভুবনে আর কোনো গতি নাই, রাধা রাধা ভজরে সবাই, কৃষ্ণ কৃষ্ণ ভজরে সবাই, রাধা রাধা ভজরে সবাই, কৃষ্ণ কৃষ্ণ ভজরে সবাই, রাধা নাম বিনে এই ভুবনে, রাধা নাম বিনে এই ভুবনে আর কোনো গতি নাই, রাধা রাধা ভজরে সবাই, কৃষ্ণ কৃষ্ণ ভজরে সবাই। সে যাক, হাতে করো কাম মুখে বলো নাম, দেখি জোরসে বলুন রাধা রানী কি জয়। এই একটা আওয়াজ হলো নাকি? হ্যাঁ, গত বছর কত রিহার্সাল দিলাম তবু তো সেই এক জায়গায় স্টে করে আছে, কেন উন্নতি হচ্ছে না? কই মায়েরা, আওয়াজ কই আওয়াজ কই? হ্যাঁ, আরো জোরে বলতে হবে, হয়নি আওয়াজ। দেখি মায়েরা আগে বলো তারপর বাবারা বলো, রাধা রানী কি জয়। না না, সে আওয়াজ হয়নি। আচ্ছা এবার একসঙ্গে বলো তো, আওয়াজটা জোরে হয় কি দেখি, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। আমাদের আওয়াজ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ও মাছ, আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, বলছে মাছে আটকে যাচ্ছে, তা সে তবু হলেও এত আওয়াজ হবে, প্রতিধ্বনি হয়ে সে ফিরে আসবে তবে তো। রাধা নাম বিনে এই ভুবনে, রাধা নাম বিনে এই ভুবনে আর কোনো গতি নাই,
এইরকম কিপ্টে ভক্ত হলে কি কীর্তন করে মজা পাওয়া যায়? হ্যাঁ, এত কিপ্টে এত কিপ্টে পয়সা দিতে হবে না, অন্তত একটু তালে তো দিক, একটু উলুধ্বনি তো দিক, এই সব সাউন্ড কমে যাচ্ছে। হ্যাঁ ও মায়েরা একটু প্রেম সে উলুধ্বনি করুন তো দেখি, দেখি উলুধ্বনির আওয়াজটা আছে কি? আছে উলুধ্বনির আওয়াজ আছে কই দেখি? এই যা বুঝতে পেরেছি খুব জং ধরে গেছে। হ্যাঁ ভালো রকম জং ধরে গেছে, আবার রিহার্সাল দিয়ে কীর্তন করতে হবে। রইল মানব সারা জনম ছয় জনার সাথে, রইল মানব কথাগুলো বুঝুন বাবা, রইল মানব সারা জনম ছয় জনার সনে। বলুন আমরা কাদের সঙ্গে বাস করছি? রামশ্যাম যদুমধু? না না, এই যে দেহের ভিতর ছয়জন বাসা বেঁধে রয়েছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মস্তার্য। রইল মানব সারা জনম ছয় জনার সনে, কোন সে মায়ায় কার ছল নাই ভুলল আপনে জানে। ভজনে কত সুন্দর কথা দেখুন, কার ছল নাই, এই ছজনার টানে পড়ে আপন যে ঈশ্বর আমাদের সর্বের সর্বা, সেই ভগবানকে আমরা ভুলে আছি, ভুললে আপন জনে। আর সেই আপন জনে ভুললে আমাদের কি হচ্ছে? আপনকে আঁকড়ে ধরলে, পরকে না ধরলে তাহলে আমাদের পূর্ণ হতো, কিন্তু আমাদের পাপের তরি পাপের নৌকা ভরে ভরপূর্ণ হয়ে গেছে। তাহলে কি বললেন ভজনী? রইল মানব সারা জনম ছয় জনার সনে, রইল মানব সারা জনম ছয় জনার সনে। আচ্ছা আওয়াজ করতে হবে না, হাত তুলছে না, আমি কি চলে যাব ওখানে? কাদের কাদের হাতে ব্যথা হয়েছে, নাকি বগলে কিছু আছে চুরি করে রেখেছে? বগলে কি কিছু চুরি টুরি করে রেখেছে? হাত তুললে পড়ে যাবে। হ্যাঁ আমি কিন্তু চলে যাবো, খুব দুষ্টি মেয়ে জানেন তো, তাহলে একটু হাত তুলো তুলো। তোমার পাপের তরি গেল ভরি, তোমার পাপের তরি গেল ভরি, তোমার পাপের তরি গেল ভরি, পুণ্য ফলে শূন্যতা রাধা রাধা। তাহলে কি পুণ্য ফল আমাদের কি শূন্য হয়ে গেল? তাহলে কি করতে হবে? রাধা নাম ভজলে এই ছটা রিপু দূরে চলে যাবে। রাধা রাধা ভজরে সবাই, রাধা রাধা ভজরে সবাই, কৃষ্ণ কৃষ্ণ ভজরে সবাই, হরি নাম পেনে এই ভুবনে, হরি নাম পেনে এই ভুবনে, আর কোনো গতি নাই। রাধা রাধা ভজরে সবাই, কৃষ্ণ কৃষ্ণ ভজরে সবাই, রাধা রাধা ভজরে সবাই, কৃষ্ণ কৃষ্ণ ভজরে সবাই, ভজরে সবাই, কৃষ্ণ কৃষ্ণ ভজরে সবাই। আর কি বললে? রাধা নামে ধরা ধামে প্রেমের জোয়ার ভাসে, রাধা নামে ধরা ধামে প্রেমের জোয়ার ভাসে, রাধা নামে ধরা ধামে প্রেমের জোয়ার ভাসে, রাধা নামে। রাধা নামে মহিমায় ভক্ত জনাই মাতে গৌল্লাসে, নাম মহিমায় করছে মায়ায় নাচে গৌল্লাসে, রাধা নামে মহিমায় ভক্ত জনাই, নাম মহিমায় ভক্ত জনাই, রাধা নামে মহিমায় ভক্ত জনাই, নাম মহিমায় ভক্ত জনাই, কৃষ্ণ পদে লবে ঠাই। রাধা রাধা ভজরে সবাই, রাধা রাধা ভজরে সবাই, কৃষ্ণ কৃষ্ণ ভজরে সবাই, রাধা রানী কি জয়, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, ভজরে হরি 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 বল, রাধা ভজরে সবাই। চলুন আজকের যে বিষয়বস্তু পরিবেশন করব সে বিষয়বস্তুর নাম হলো, অনেক ভক্ত অনেক রকম সেবা দিয়েছেন, কালকের আগামীকাল হবে এখানে সেবার আয়োজন হয়েছে, সেবা হবে,
তাই আজকের আমার লীলার বিষয়বস্তু হলো পুত্র দিয়ে বৈষ্ণব সেবা। অনেক বৈষ্ণবকে দেখেছেন, আর আজকের যে ভক্তের কথা বলবো সে নিজের পুত্র দিয়ে কেমন বৈষ্ণব সেবা দেয় দেখো, সেই রসটা আমরা আস্বাদন করব, চলো। আচ্ছা, ভগবানের গুরুদেব আছে এখানে, যেসব ভক্ত আছে এখানে, যত ভক্ত আছে, আচ্ছা কাদের কাদের দীক্ষা হয়েছে আর কাদের কাদের শিক্ষা হয়েছে একটু হাত তুলুন। মাত্রই কজন? যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তবুও আমি তো আপনাদের কন্যা হয়ে এসেছি আপনাদের দরজায়, তবু আপনাদের চরণ ধরে একটা নিবেদন করে বলে যায়, শিক্ষাগুরু আর দীক্ষাগুরুর দুটোই দরকার আছে বাবা। কেন? দুটো গুরুদেবের দুটো আলাদা আলাদা কাজ আছে। দীক্ষাগুরু কি করবে? প্রথমে করতে হয় দীক্ষাগুরু, 8 বছর বয়স হওয়ার পর থেকে প্রত্যেকে কিন্তু দীক্ষা নিতে পারেন। এই যে ছোট ছোট বাচ্চারা আছে, এই ছেলে মেয়েদের কিন্তু দীক্ষা দেওয়ার ব্যবস্থা করবেন। অনেক মায়েরা বাবারা নেননি, তা বাচ্চারা কি করে নেবে? আগে যা কিছু করার আগে বাবাদের মায়েদের কাজগুলো করতে হয়, তারপর সন্তানরা বাবা মাকে দেখে অনুসরণ করে। তা জীবনে আর কিছু না করতে পারেন, ব্যাংকে কোটি কোটি টাকা নাই জমান, ব্যাংকে লক্ষ লক্ষ হাজার হাজার টাকা ছেলের নামে নাই করুন, কিন্তু ছেলেকে সময়ে মেয়েকে সময়ে একটু দীক্ষাটা দিয়ে দেবেন। দীক্ষাগুরু এসে দীক্ষাটা দিলে কি হবে জানেন? দেহটা শুদ্ধ হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। আর শিক্ষাগুরু তারপরেই করতে হয়। দীক্ষাগুরুর কাজ হয়ে গেল দেহটাকে শুদ্ধ করা, পবিত্র করা, আর শিক্ষাগুরু এসে আপনাকে ঠিক রাস্তাটা বলে দেবে। রাস্তা তো ধরতে হবে, দীক্ষাগুরু তো বলে দেবে, কিন্তু দেহটা শুদ্ধ করে দিল আর শিক্ষাগুরু রাস্তাটা দিয়ে দিল, এই শিক্ষা এইভাবে যাও তুমি। দেখবেন আপনারা তত্তর করে উপরে উঠে পড়বেন, একদম ওপরে চলে যাবে। তাই আজকে এক ভক্ত, আমরা সবাই তাকে চিনি, ভগবান শ্রীকৃষ্ণের গুরুকরণ করতে হয়েছিল বাবা। বলতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব ছিলেন কারা? বাবারা তো অনেক কিছু জানে, ভগবান শ্রীকৃষ্ণের দীক্ষাও নিতে হয়েছিল আর শিক্ষাও নিতে হয়েছিল। কেন? আপনি আচরি ধর্ম, জীবের শিক্ষা। আমি যে কাজটা করব না আমি আপনাদের বড় বড় করে বলে গেলাম, আর আপনারা আমার কথা শুনবেন কেন? কারণ আপনারা তো বলবেন মা তুমি করছো না, আর সেই কথা কেন আমাদের বলছো? তাহলে আগে নিজেকে তৈরি হতে হবে। জগৎকে শিক্ষা দেওয়ার জন্য গোবিন্দের যত লীলা, জগৎকে জানানোর জন্য গোবিন্দ যত লীলা করেছে, তাই ভগবান শ্রীকৃষ্ণের দীক্ষাগুরুও ছিলেন, শিক্ষাগুরুও ছিলেন। আজকের হবে সেই লীলা, ভগবান শ্রী গোবিন্দের শিক্ষাগুরু, তার নাম হল সন্দীপন মুনি। দেখুন অনেক ভক্ত অনেক রকম আছে, এখানেও নারদের কথা আসবে। এই নারদ মুনি বিনা যন্ত্রে তান দিতে দিতে চলেছে কোথায়, কোথায় গো? বিনা যন্ত্রে তান দিতে দিতে চলেছে ওই বৈকুণ্ঠ ধামে, আর বদনে ওই একই কথা, নম নারায়ণ নম শ্রী হরি, নম নারায়ণ নম নারায়ণ নম শ্রী হরি, শঙ্খ চক্র গদা পদ্মা ধারি, শঙ্খ চক্র গদা পদ্মা ধারি, শঙ্খ চক্র গদা পদ্মা ধারি, নম নারায়ণ। তোমাকে বলছি, তোমাকে, ওই যে ওই যে ওই যে, আরে আপনারা ওদিকে কি দেখছেন? ওদিকে কি কি আছে কিছু বলারও করলে? নারদ মুনি আসছে আর একটা মেয়ে ছেলে সদবা মেয়ে, তার কপালে বড় লাল টিপ, সীতাতে মোটা করে সিঁদুর দেওয়া, হাতে শাখা পাল্লা, আলতাপেড়ে শাড়ি, লাল পাড় সাদা কোল যে শাড়িগুলো, সেই শাড়ি পরে ডাকছে, ও মুনিবার
একটু এসো তো, এদিকে একটু এসো তো। নারদ মুনি বলছে, কি হয়েছে কি? হ্যাঁ কি হয়েছে, আমাকে এমন করে ডাকছো কেন? আচ্ছা মুনিবর, তুমি তো সব সময় ঠাকুরের গুণকীর্তন করো, তা আমার মনে দুটো প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর তোমায় দিয়ে যেতে হবে। নারদমুনি মহা বিপদে পড়েছে, সর্বনাশ, আমাকে আবার প্রশ্ন? ঠাকুর একবার প্রশ্ন করলো, আমি কোনোটাই সফল হতে পারিনি, আবার প্রশ্ন করছে এই মা। তা বেশ মা, বলুন দেখি কি প্রশ্ন। আচ্ছা তুমি যে ভগবানকে এত ডাকো, তুমি যে ঠাকুরকে এত ভালোবাসো, তা আচ্ছা বলতে পারবে ভগবানের ঠিক মতো ডাকলে, এই যে ডাকছো তা? হ্যাঁ আচ্ছা, ভগবানকে ডাকলে তার পরিণাম কি হয়? ভগবানকে ডাকলে কেউ কিছু করলে, এই কীর্তন করছি বলে তারপর বিনিময়ে আমি টাকা পাবো, তা কেউ কিছু করলে ভগবানকে ডাকলে তার পরিণাম কি হয়? আর ভগবানের নামের এত মহিমা কি, গুণ কি আছে, কেন আমরা ডাকবো, আর ডাকলে তার পরিণাম কি? নারদ বলছে, সর্বনাশ, আমার ডাকার দরকার, আমি ডাকি, কিন্তু পরিণাম কি হয় আর গুণ কি আছে নামের গুণ, এটা তো আমি জানি না। ঠিক আছে মা, চিন্তা নেই, আমি এক কাজ করব। কি? আমি ঠিক সময়ে স্বর্গ থেকে সব দেবতাদের কাছ থেকে জেনে এসে আমি তোমায় বলে যাব। মা, এইবারে নারদমুনি চলেছে কোথায়? চিন্তা করছে নারদমুনি যে আমি আমার বাবার কাছে যাব। বলুন তো নারদের বাবাকে, নারদমুনির পিতাকে, বাবা বাবা যা বলতে হবে আমাকেই বলতে হবে। নারদের বাবা হলো ব্রহ্মা, ব্রহ্মা, ব্রহ্মার মানসপুত্র নারদ। প্রথমে পিতার কাছে গিয়েছে, পিতা কি হয়েছে নারদ, তুমি এমন করে ছুটতে ছুটতে আসছো? পিতা আমি মর্তধামে গিয়েছিলাম, এক মা আমায় প্রশ্ন করেছে যে এই যে ঠাকুরের গুণকীর্তন করছি, এই নামের মহিমা কি আর এই নামের পরিমাণ পরিণামে কি হয়, আমি বলতে পারিনি। তা তুমি তো চতুর্মুখে নাম করছো, তুমি তো চতুর্মুখে নাম করছো, তাই তোমার নাম চতুর্মুখ ব্রহ্মা। তা তুমি বলো পিতা, একবার আমায় বলে দাও প্রশ্নটা, প্রশ্নের উত্তরটা আমায় বলে দাও। ব্রহ্মা বলছে, এ তো আমার জানা নেই, আমি চতুর্মুখের নাম করার দরকার নাম করছি, কিন্তু এ তো আমার জানা নেই। বলে জানবে কে? বলে জানবে তাহলে চলো ওই মহেশ্বরের কাছে যা। আমায়রা মহাদেবকে চেনেন? মহাদেব, মহাদেব চেনেন? ওই দেখুন, মহাদেবকে চেনেন না? কোন মহাদেব বলুন তো, কার কথা বলছি? ওই তো সহদেবের ভাই মহাদেব। হ্যাঁ গো মা, সহদেবের ভাই মহাদেব, যে মহেশ্বর কি দিবারাত্রি ষাঁড়ের পিঠে কোথায় যায় ঘুরে বেড়ায়, হ্যাঁ সেই মহাদেব ভোলা মহেশ্বর, সেই ভোলা মহেশ্বরের কাছে চলেছি। আর সেই ভোলা মহেশ্বর কোথায় থাকে? শুধু কৈলাসে নয়, সব জায়গায় থাকে। বাবা ঘুরে বেড়ায় ষাঁড়ের পিঠে, বাবা চড়ে বেড়ায় ষাঁড়ের পিঠে, আমার বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো শিব, বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো শিব, বাবা ঘুরে বেড়ায়। বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো শিব, চড়ে বেড়ায় ষাঁড়ের পিঠে, ঘুরে বেড়ায় ষাঁড়ের পিঠে, বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো শিব, বাবা ঘুরে শ্মশানে মশানে থাকে ছাই ভস্ম গায়ে মাখে, ছাই ভস্ম গায়ে মাখে।
আস্তে আস্তে, পাউডারগুলো বিনা পয়সা কেউ দেয়? পয়সা দিলে তবে তো দেয়, কিন্তু বাবা মহাদেব বিনা পয়সার পাউডার মাখে। শ্মশানে মশানে থাকে ছাই ভস্ম গায়ে মাখে, শ্মশানে মশানে থাকে ছাই ভস্ম গায়ে মাখে। আবার চড়ে বেড়ায় শাড়ির পিঠে, বাবা ঘুরে বেড়ায় শাড়ির পিঠে, বাবা বুড়ো শিব গো বাবা বুড়ো, বাবা চড়ে বেড়ায় শাড়ির পিঠে, বা চড়ে বেড়ায় শাড়ির পিঠে, বাবা বুড়ো শিব গো বাবা বুড়ো শিব গো বাবা বুড়ো, বাবা বুড়ো শিব গো বাবা বুড়ো। এইবার গিয়েছে নারায়ণ নারায়ণ নারায়ণ, কোথায়? মহেশ্বরের কাছে। বলি এ কি ব্রহ্মাজি এসছে না আমার নারদ মুনি? দুই বাপ বেটা এসছে। বলে কি ব্যাপার দুই বাপ বেটা এখানে? হ্যাঁ কি দরকার? নারদ বলছে ব্রহ্মা বলছে শোনো না, এই মর্তধামে একটা মা তো আমাদের বিপদে ফেলেছে। বলে কি বিপদে? বলে এই ভগবানের নাম করি সব সময়, এই নামের মহিমা কি, আর এই নাম করলে কি হয়? হ্যাঁ এই দুটো প্রশ্ন আমরা তো উত্তর দিতে পারিনি, আমি তো পারিনি, নারদও পারেনি, তাই তোমার কাছে এলাম। তুমি তো পঞ্চমুখে নাম করো, তুমি তো বৈষ্ণবের শিরোমণি, তুমি বলতে পারবে। মহাদেব বলছি আমি নাম করার দরকার নাম করি, কিন্তু এর নামের মহিমা আমি বলতে পারবো না। এ নাম করলে কি হয় আমি বলতে পারবো না, তাহলে কে জানবে, কার কাছে পাবো? বলে যার নাম সেই একমাত্র বলতে পারবে। হরি বল হরি বল। আমা এবার কার কাছে যাবে, কার নাম? এরকম করে মাস্ক পরে থাকলে আমি কিচ্ছু বলবো না, আমি আবার মাস্ক লাগিনি। হ্যাঁ মা কার নাম? নারায়ণ নারায়ণ। হ্যাঁ তিনি তো সব জানে তাই না? হ্যাঁ ভগবান তো, তাই এইবার করেছে কি নারায়ণের কাছে চলেছে। কারা কারা যাচ্ছে? তিনজন যাচ্ছে, নারদ ব্রহ্মা আর শিব, তিনজনে নারায়ণের কাছে যাচ্ছে। নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রণাম প্রভু। ঠাকুর বলছে কি হয়েছে, তোমরা সবাই দলে বলে এসেছো কেন? কোনো কি অসুবিধা হয়েছে? কোনো দৈত্য কি স্বর্গরাজ্যে এসছে, কৈলাস আক্রমণ করেছে, ব্রহ্মলোক আক্রমণ করেছে, তাই এসছো? বলে না ঠাকুর, বারো বিপদ এসে গেছে। বলে কি বিপদ? আরে একজন মা মর্তধামের নারদ গিয়েছিল আর নারদকে দুটো প্রশ্ন দিয়েছে, বলছে তোমরা সব সময় দেবতারা ঠাকুরের গুণকীর্তন করছো, নারায়ণ নারায়ণ করছো। বলি নারায়ণকে ডাকো যে, তাই এই নামের মহিমা কি, আর এই নামের পরিণাম কি, নাম করলে কি হয়? বলছে ও এই কথা, তাহলে এই কথা যদি হয় তাহলে যা হয় একেবারে সরাসরি যেতে হবে সেই জায়গায়, নাম করলে কি হয় আর নামের মহিমাটা কি, চলো সেখানে যাব। এইবার চারজনে চলেছে, সঙ্গে করে কাকে নিয়েছে? নারায়ণকে, নারদ ব্রহ্মা শিব আর আমাদের নারায়ণ। কোথায় যাচ্ছে? সেই ভক্তের বাড়ি, যেখানে গেলে তবে তো জানতে পারবে নামের মহিমা কি, নাম করলে কি হয়, সেখানে গেলে তবে তো জানতে পারবো। এইবার চলেছে চারজন, তবে এই বেশে গেলে তো হবে না ভক্তের বাড়িতে, কি বেশে যেতে হবে, বৈষ্ণব রূপ ধারণ করেছি। আমা এইবার রূপ ধারণ করি, চারজনে আসছে। আর এদিকে যে ভক্তের কথা আমি আজ বলবো বাবা, অবন্তী নগরে বাস, নাম হলো সন্দীপন মুনি, কৃষ্ণের শিক্ষাগুরু। ভক্ত অনেক দেখেছেন, কিন্তু এই মুনিবর কেমন ভক্ত ছিলেন জানে? স্ত্রীর নাম হলো মহামায়া। এই মুনিবর সকাল হলে ব্রহ্ম মুহূর্তে স্নান করেন। ব্রহ্ম মুহূর্ত কখন বাবা? সূর্যোদয় ওঠার 1 ঘন্টা 45 মিনিট আগে, ওটাই হলো ব্রহ্ম মুহূর্ত। সেই ব্রহ্ম মুহূর্তে স্নান করে আগে সর্বপ্রথম ঠাকুরের ঘরে প্রবেশ করে ঠাকুরের কাছে কেঁদে কেঁদে বলে, দয়াময় হে করুণাময়, তোমার কাছে আমি অর্থ চাই না, তোমার কাছে আমি টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই চাই না,
কি চাই জানো ঠাকুর? ও গো ভগবান, তুমি এখনো কেন গো নীরবে রয়েছো? তোমার সৃষ্টি, তোমার কৃপা হয় না কেন আজ? তোমার সৃষ্টি, তোমার কৃপা হয় না কেন আজ? ও গো ভগবান, হয় না কেন আজ? তোমার সৃষ্টি, তোমার কৃপা হয় না কেন আজ? কাছে আর বলছে ঠাকুর, টাকা নয়, পয়সা নয়, গাড়ি নয়, বাড়ি না, তুমি দয়া করে এই সকালবেলা কৃপা করে আমার বাড়িতে একজন অতিথি বৈষ্ণবকে এনে দাও, আমি যেন সেই অতিথি বৈষ্ণবের সেবা দিয়ে আমি দিন শুরু করতে পারি। আমার ভগবানের কৃপা হয়েছে, সেদিন সকালবেলা দুজন অতিথি এসেছিল, আর সকালবেলা দুজন অতিথির মাধুকুড়ি করে ভিক্ষা করে এসে ওই অবন্তীনগরে ভিক্ষা করে দুজন অতিথির সেবা দিয়েছে, আর ঠিক বিকালবেলা চারজন এসে দাঁড়িয়েছে দরজা, ভাবতো ভিক্ষাং দেহি, ভাবতো ভিক্ষাং দেহি, ভাবতো ভিক্ষাং দেহি। যেই চারজন এসে দাঁড়িয়েছে, ওমা চারজন কারা, নামগুলো মনে আছে তো? মনে রাখবেন, শেষকাল পর্যন্ত ধরব। চারজন দেবতা, তিনজন দেবতা আর নারদ মুনি, চারজন অতিথি বেশ ধারণ করে, বৈষ্ণব রূপ ধারণ করে দরজায় যেই দাঁড়িয়েছে, সঙ্গে সঙ্গে সন্দীপনি মণি বললে উঠলে, ঠাকুর তোমার কত কৃপা, তোমার কত করুণা, সকালবেলা তোমার কৃপাতে আমি দুজন অতিথির সেবা দিয়েছি, দুজন বৈষ্ণবের সেবা দিয়েছি, আবার তুমি দয়া করে, আবার তুমি কৃপা করে আমার বাড়িতে চারজনকে পাঠিয়েছ, আহা কি আনন্দ, আমার কি আনন্দ হচ্ছে দয়া ভাই। ভক্ত যারা হয় বাবা, তারা এরকমই আনন্দ পায়। কিন্তু বর্তমানে আমাদের ঘরে একটিও দানা নেই, এত আনন্দের মানুষ খুব কম দেখা যায়। অতিথি এলে সেবা দেবে বললে দেবে, ছুটে গিয়ে কি করেছে? প্রথমে অতিথি দেখা মাত্রে সষ্টাঙ্গে প্রণাম করতে হয়, চারজনকার সষ্টাঙ্গে প্রণাম করেছে, তারপর তারপর চরণগুলো ধৌত করেছে, করে বসার আসন দিয়েছে, বাবা আপনারা বসুন, আমি এক্ষুনি আসছি। ঘরের ভিতর ঢুকে যে কলসি, যে হাঁড়িতে চাউল রাখে ভিক্ষা করে, সেই কলসির মধ্যে হাত দিয়ে দেখে একটিও দানা নেই। দয়াময়, তুমি আমার মন দিয়েছ অতিথি সেবা দেওয়ার জন্য, কিন্তু তুমি আমার সম্পত্তি দাওনি, পয়সা দাওনি, আমার ইচ্ছা দিয়েছ কিন্তু উপায় রাখনি, কি করব দয়া ভাই, গৃহ আমার অতিথি, আমি কি করব বলো ঠাকুর, বলো ঠাকুর বলো, তুমি তো ভক্তের ভগবান, দয়া করে বলো ঠাকুর। কৃষ্ণ মো রানি গিরিবর ধারি বনচারী মনোহারি ললিত ত্রিভাঙ্গ কৃষ্ণ মুরারী
বনচারী মনোহারি ললিত ত্রিভঙ্গ যশোদা দুলাল দোলে গলে বনমালা নয়ন ত্রিভঙ্গ দীন দয়াল যশোদা দুলাল দোলে বন যশোদা দুলাল দোলে গলে বনমালা নয়ন ত্রিভঙ্গ দীন দয়াল যশোদা দুলাল গলে দোলে বাবারা একটু ভালো করে আস্বাদন করবেন, দেখুন ভক্ত কাকে বলে, আমরাও তো ভক্ত, একটুখানি বসে থাকতে পারছি না, দেখছি একজন দুজন উঠে ওদের মনে হয় প্রসাদ খেতে যাচ্ছে। আমাদের একটু টাইম বাই টাইম খেতে হবে, টাইম বাই টাইম ঘুমাতে হবে, টাইম বাই টাইম কাজ করতে হবে, কিন্তু ভগবানের জন্য আমরা সময় বেশি ব্যয় করতে চাই না। তাই ভক্ত তো আমরা, আর ওই ভক্ত কী করছে, অতিথি সেবা দেওয়ার জন্য কী করছে দেখুন, একটু ভালো করে শুনুন। এখনো চরণ ধৌত করে কাঁদছে। সন্দীপনির মনির ছিল একটা পাঁচ বৎসরের ছেলে, আমা পাঁচ বৎসরের ছেলে, আদর করে ডাক নামে তাকে ডাকতো বটু বলে, বটু, আর ভালো নাম হলো মধুমঙ্গল। তা সেই মধুমঙ্গল পাঁচ বছরের ছেলে কৃষ্ণের কিন্তু সখা, ছুটে এসেছে বাবা, বাবাকে জড়িয়ে ধরেছে, বাবা বাবা তুমি কাঁদছো কেন, তোমার চোখে জল কেন বাবা, ও বাবা, বাবা গো কি হয়েছে তোমার, তুমি কাঁদছো কেন, আমি না আছি, বাবা তুমি কেন কাঁদছো, কেন না বাবা, আমি সব সইতে পারি বাবা, আমি হলাম তোমার পুত্র, তোমার চোখের জল আমি সইতে পারি না, বলো বাবা তোমার কি হয়েছে। শাস্ত্রে বললেন বাবা, পুত্র যদি হতে হয় এমনই পুত্র হতে হয় যে পিতার পাশে থাকবে, কি মা, যে পিতার পাশে থাকবে তেমনই পুত্র হওয়া উচিত। তা যাই হোক, সঙ্গে সঙ্গে বলছে, বাবা তুমি কেঁদো না, শুধু আমার কাছে বলো, মধু তোকে কি বলবো বাবা, তুই যে বড় ছোট, তুই কি আমার কথা বুঝতে পারবি, পারবো বাবা আমি পারবো, আমার বয়স পাঁচ বছর হয়ে গেছে, কেন আমি বুঝতে পারবো না, তুমি একবার বলো না। বাবা মধুরে দেখ, আমার দরজায় চারজন বৈষ্ণব এসেছে, কিন্তু মধুরে আমার ঘরে একটা দানা নাই, কি দিয়ে আমি অতিথি সেবা দেব বল, সেবা দেব, সকালবেলা মাধুকুড়ি করে
এই অবন্তি নগরে থেকে আমি দুজনে অতিথি বৈষ্ণব সেবা দিয়েছি সেবা দিয়েছি কিন্তু বিকালে আবার চারজন দয়াময় কৃপা করে চারজনকে পাঠিয়েছে কিন্তু কি দিয়ে সেবা দেব বল ও মা ছোট্ট ছেলে তো কিছু জানে না হাসছে বাবা তুমি এত বোকা হ্যাঁ আরে বাবা মাধুকুরি সকালে করেছো বিকালেও চলে যাও আমি অতিথির সঙ্গে গল্প করছি তুমি এই সুযোগে ভিক্ষাটা করে এসো মধুরে সকালবেলা যাদের বাড়িতে মাধুকুরি করেছি তারা কি বিকালবেলায় আবার আমায় ভিক্ষা দেবে কি মাইরা সকালবেলা যদি একটা ভিক্ষারি আসে সকালবেলা যদি ভিক্ষারি আসে সেই ভিক্ষারি যদি বিকালেও আসে আপনারা ডবল করে দেবেন তা কি হবে বাবা বিকালে তো আর অবন্তী নগরে হবে না এই কথা শোনো বাবা তোমাকে সবাই চেনে তুমি সকালে মাধুকুরি করেছ কিন্তু বাবা গো আমি তো মাধুকুরি করি না করি না আমি তো ভিক্ষা করি নাই আর আমাকে কেউ চেনে না তাই তুমি এক কাজ করো ভিক্ষার ঝুলিটা আমায় দাও আমি ভিক্ষা করে যাব ছোট্ট ছেলেকে বক্ষে জড়াইয়ে বাবা বলে ওরে আমার বটু রে ওরে বটু রে বাবা সবাই যদি ভিক্ষা করতে পারতো বাবা তাহলে তো হয়ে যেত তুই পাঁচ বছরের ছেলে তুই ভিক্ষা করতে পারবি বাবা কে বলেছে পারবো না আজকের তুমি বেঁচে আছো আজকের আমার মা আছে আরে আজকের যদি তোমরা না থাকো কোনোদিন যদি তোমরা ছেড়ে চলে যাও চলে তো সবার যেতে হবে তাহলে যেদিন তোমরা থাকবে না সেদিন কি তোমার এই অতিথি সেবা আমি চালিয়ে যাব না দেখুন বাবা বাচ্চা ছেলের কি বুদ্ধি ওই জন্য ভজন পথের পথিক করতে হলে বাবা এই বেলায় বেলায় সঙ্গ ধরতে হয় হ্যাঁ বাল্যকাল থেকে ভজন করতে হয় তাই ভজনে লিখেছেন কিছু কিছু গানে লিখেছি ওগো সময় গেলে নানা সময় গেলে সাধন হবে না ওরে মনে রে সময় গেলে সাধন হবে না ভোজলে না ও ভোলা মন কেন ভোজলে